হেমন্ত মানে হেঁটে যাওয়া। এমনই হেমন্তে আমরাও বেরিয়ে পড়েছিলাম প্রকৃতির নরম রোদে ঘুরতে। ঘুরতে ঘুরতে হাইওয়ে ছাড়িয়ে গ্রামের পথ ধরলাম। দুপাশে অবারিত সোনালি ধান, মাঠ, প্রান্তর, দূরে দিগন্ত, আমাদের বুক ভরা বাউর। ধান কাটা হয়ে গেছে প্রায়। গরুর গাড়ি করে গাড়োয়াল নিয়ে যাচ্ছে খড়। দুপাশের খেজুর গাছগুলোও ঝরানো হয়ে গেছে শীতের শুরুতে। ধানের ঘ্রাণে মোহগ্রস্ত হয়ে নরম রোদে চোখ মুখ ভিজিয়ে একটা মাঠের পাশে এসে দাঁড়ালাম। ধান খেতে কৃষকেরা কাজ করছিল। কাজ শেষে বাড়ি ফিরছিল গ্রামের মানুষ, কৃষক ভাই। পাশের খালে সাঁতার কাটছিল একদল হাঁস, হয়তোবা কিশোরীর ঘুঙুর নিয়ে লাল পায়। এসব দৃশ্যের পাশে যেন অনন্তকাল বসে থাকা যায়, থেকে যাওয়া যায়, কিন্তু ফিরতে হয়। আমরাও ফিরছিলাম। তখন বুক ভরা বাউরের জলে বিকেলের সূর্য আলো ফেলছে, চিকচিক করছে জল। দুপাশের তালগাছ ডিঙিয়ে মাঠ ঘাট পাড়ি দিয়ে আমরাও ফিরছিলাম। হয়তো আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে। হয়তো দেখব সবুজ করুণ ডাঙায় সোনালি হেমন্ত। কত কিছু ভুলে গেছি, হুইসেল বাজাতে বাজাতে ট্রেনের চলে যাওয়া। ফিরে আসাকে মুক্ত করেছি স্মৃতি জড়িত হেমন্তে। হেমন্ত মানে হেঁটে যাওয়া। একরাশ ধুলো মেখে বুক পকেট থেকে ভেসে আসা দু একটা শিউলি ফুলের ঘ্রাণ। দেখো, প্রেমে পড়লে কত ন্যাকামো জড়ায় পায়ে। হাঁটতে ভুলে যায় পায়ের ছায়াও। আসো হাঁটি হেমন্তের পথে পথে বাউল বেশে। একতারা বাজাতে বাজাতে বুক পকেটে রাখি কয়েকটা শিউলি ফুলের ঘ্রাণ।